তো বন্ধুরা, বিশ্বকর্মা সাউন্ড চেক করার জন্য মেশিনগুলো এক এক করে চেক করছে। দেখতে থাকো। ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে ভালো তো? আশা করছি সকলে ভালো আছো। আগত সকল বক্স প্রেমী ও সকল ইউটিউবার বন্ধুদের জানাই বিশ্বকর্মা সাউন্ডের মালিক ও তার সমস্ত অপারেটরদের তরফ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। বিশ্বকর্মা সাউন্ড আপনাদের সকলের মনোরঞ্জনের জন্য একটা সুন্দর ভাইরাল গানে 3D কোয়ালিটি সাউন্ড টেস্টিং করতে চলেছে। আশা করি আপনাদের সকলের এই সাউন্ড টেস্টিং খুব ভালো লাগবে। চলুন তাহলে আমরা এই টেস্টিং এর প্রথম সুন্দর ভোকালটা অনুভব করব। ভোকাল টেস্টিং খুব ভালোভাবে সম্পন্ন হলো। এবার ভোকালের সাথে আমরা মিড ফ্রিকোয়েন্সি ও হাই ফ্রিকোয়েন্সি টেস্ট করব। এটাও খুব সুন্দরভাবে টেস্ট হলো। এবার শোনা যাক বিশ্বকর্মা সাউন্ডের বক্সের সেই দুর্দান্ত ভাইব্রেশন। ভাইব্রেশন বেশ খুব ভালোভাবে টেস্ট হলো। এবার আমরা সবকিছু একসঙ্গে সাথে নিয়ে ফাইনাল টেস্টিং শুরু করতে চলেছি। আশা করি আপনাদের সকলকে এই গানটি শুনিয়ে আনন্দ দিতে পারবো। ধন্যবাদ। ডিজে রনি রিমিক্স দেবীপুর থেকে। বিশ্বকর্মা সাউন্ড প্রেজেন্ট জিয়ারা হুগলি থেকে। বিশ্বকর্মা সাউন্ড জিয়ারা হুগলি।